বন্ধুরা, ঝাল তো সবাই খেয়েছেন, কিন্তু ঝাল দিয়ে যে এত কিছু করা যায় সেটা কি কখনো জানতেন? এই লোকটি ঝাল দিয়ে এমন কিছু করলো যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সবার প্রথমে লোকটি অনেকগুলো শুকনো ঝাল থেকে সেগুলো বিষ সুন্দর করে বের করে তারপর সেইগুলোকে ভালো করে পরিষ্কার করে একটি পানির পাত্রের মধ্যে ভিজিয়ে রাখে। এর কিছুক্ষণ পর সেই বীজগুলোকে ছেঁকে নিয়ে একটি কাপড় দিয়ে বেঁধে সেটাকে নিয়ে সে রাতে ঘুমিয়ে পড়ে। এরপর এমন কিছু হলো যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু তার আগে এই ছবিটিকে সুন্দর মনে করলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। জানি খুব কম মানুষ এই ছবিটিকে লাইক করবেন। এর পরের দিন লোকটি থেকে সেই ঝালের বীজগুলো থেকে গাছ বের হয়েছে। তারপর সে বীজগুলোকে নিয়ে একটি প্রতিযোগিতা লাগিয়ে দেয়, আর এইভাবেই ঝাল গাছের জন্ম হয়।